हेलो फ्रेंड्स, वेलकम बैक अगेन टू योर चैनल वॉक विद मी। तो फ्रेंड्स, अनेक ही तुम्हारा रिक्वेस्ट करो हमें कि दादा एत इरेगुलर हो ना, अंत उइके एक वीडियो नहीं आसो। तो हमें चेष्टा करब एखन थेके प्रत्येक शनिवार एक वीडियो आपलोड करार। तो चलो आम्रा आजकेर क्लास शुरू करी। तो आज के ग्रामारेर क्लास होबे। अलरेडी आम्रा आर्म्स एंड द मैन करछी प्लेस थेके, कविता अनेकगुलो करे फेलेछी। नेक्स्ट आम्रा पोएमर ओपरे जो भिडियो आनबो से यूलिसेसर ओपरे नहीं आसब। ठीक है, चलो ग्रामार देखा जाक। हमारे सात नम्बर क्लास होबे ग्रामार थेके। भयस चेंज करछी आम्रा, अर्थात फांगशनल ग्रामार करछी। तो देखो भयस चेंज आम्रा चारटे पार्टे शेष करब। तो आमी तीनटे लेवेले भयस चेंजटाके शेखाच्छी तोमादेर। एकटा होच्छे बिगिनार्स लेवल, सेकेंड इंटरमिडिएट लेवल और थार्ड एडभान्स लेवल। तो अनेकेर एरकम प्रश्न आसते पारे जे एत बेसिक जिनिस केन बोलछो तुमी। तार कारण होच्छे एटा शुधुमात्र आमार चैनेले जारा इंग्लिशेर स्टूडेंट, इंग्लिश सबजेक्टेर एसएलएसटीर जोन्नो जारा पढ़ाशोना करछो शुधुमात्र ताराई आसेन एखाने। आमार ई चैनेले प्राइमारी टेटेर स्टूडेंट बा आपार प्राइमारी स्टूडेंट सकलेई आसछे। तो जरा एसएलएसटीर पीटिर जोन्नो प्रस्तुति निच्छ, सबार तो आर इंग्लिश सबजेक्ट ना, अन्यान्य सबजेक्टो रयेछे। तो तादेर सबार जोन्नो सबार कथा भेबेई किन्तु आमी एखाने भिडियोगुलो बानाच्छी ग्रामार सेक्शनटा। तो सेई जोन्नो आमाके एकदम बेसिक थेकेई कराते होच्छे। तो आमी बेसिक, इंटरमिडिएट, एडभान्स तीनटे लेवेलई करिये देबो तोमादेर। तो चारटे पार्टे भयस चेंज आमी शेष करबो। प्रथम पार्ट अलरेडी देया हये गेछे। प्रथमेर पार्टर जो वीडियो दिए सकले देखे ने बिगिनार्स लेवल, जखे हमें तुम्हें शिखिए वॉइस चेंज जिनिसटा कि, वॉइस चेंज कार होय, कौन कौन भार्वर वॉइस चेंज होबे, कौन कौन भार्वर होबे ना, कखन आमरा वॉइस चेंजे अबजेक्टटाके अर्थात बाई प्लस अबजेक्ट बसाय कखन बसाय ना, कौन कौन सेंटेंसर कौन कौन टाइपर सेंटेंसर वॉइस चेंज करा सम्भव है ना, कौन टेंसर वॉइस चेंज है ना, एवं असर्टिव सेंटेंसर वॉइस चेंज करार नियम की, समस्त डिटेल्स आलोचना करेछी। जेटा आमादेर बिगिनार्स लेवलेर वॉइस चेंजटा छिलो। फार्स्ट पार्टटा अवश्य देखे आसबे, जारा देखोनी पार्टटा आमी दिए देबो आई बाटन। तो एबारे पार्ट टू, आजकेर भिडियोटाते आमादेर पार्ट टू हबे, एरपर पार्ट थ्री। एई दुटो भिडियो होच्छे इंटरमिडिएट लेवलेर आमी दिच्छी वॉइस चेंज, जेखाने आजकेर पार्ट टू आमरा इंटरोगेटिव एवं इम्पेरेटिव सेंटेंसर समस्त टाइपर वॉइस चेंज शिखब। और पार्ट फोर जेटा आसबे सेटा एडवांस लेवलेर हबे, जेखाने आमरा एक्सेप्शनल केसेर वॉइस चेंज देखब, जेमन क्वासी पैसिव सेंटेंसर वॉइस चेंज किभाबे करते हय, जदि जिरांड थाके कोनो सेंटेंसे तार वॉइस चेंज किभाबे करब आमरा, जदि कोनो सेंटेंस रिफ्लेक्सिव प्रोनाउन दिए स्टार्ट हय तार वॉइस चेंज किभाबे करते हय, एई समस्त जेगुलो एक्सेप्शनल केस रयेछे तार वॉइस चेंज आमरा करब एडवांस लेवेले पार्ट फोरे। चारटे भिडियोतेई आमि शेष करे देबो वॉइस चेंज चैप्टार। तो चलो आज के आम्रा देखछी वॉइस चेंजर पार्ट टू। तो एबार देखो पार्ट वन जारा देखोनी तारा अवश्य देखे आसबे, ना होले किछुई बुझते पारबे ना कि होच्छे एखाने। तो असर्टिव सेंटेंसर वॉइस चेंजगुलो जखन आम्रा करेछिलाम, एकटा लिस्ट आमि तोमादेर बोलेछिलाम जेटा मुखस्थ करे नेबे। भि ओन इक्वल्स टू एमिजार, भि टू वाज वेयर, भि थ्री बीन, भि फोर बीइंग। अच्छा, भि फोर माने भि ओन प्लस आई एन जी, আর এল প্লাস ভি ওয়ান, এল মানে মোডাল হতে পারে অথবা এল মানে ফিউচার টেন্স অর্থাৎ স্যাল উইল, যদিও স্যাল উইল মোডালের আন্ডারই পড়ে যায়। এল প্লাস ভি ওয়ান থাকলে বি বসাই আমরা। তো এই ঝকটা অবশ্যই মুখস্থ করতে হবে এবং অবশ্যই তোমরা করেওছো অলরেডি, আমি জানি প্রথম ভিডিও যারা দেখে এসেছো তাদের কথা বলছি। এবারে দেখো এই যে আমি এই ভার্বগুলো এখানে লিখেছি, বি ভার্বগুলো আট ধরনের বিভার্ব হয় আমরা জানি। তো এখানে আটটা যে বিভার্ব লেখা আছে, অ্যামিজার, ওয়াজ, ওয়ার, বিন, বিং, বি, এইগুলোকে টি নাম দেয়া হচ্ছে, টি ফর টেন্স, কারণ এগুলো বিভিন্ন টেন্সের জন্য আসছে। যেমন প্রেজেন্ট টেন্স যদি থাকে, এবার ভি ওয়ানও হতে পারে এটা, আবার ভি ফাইভও হতে পারে। ভি ওয়ান মানে প্রেজেন্ট টেন্স, ভি ফাইভও প্রেজেন্ট টেন্স। পার্থক্য হচ্ছে যদি থার্ড পার্সন সিঙ্গুলার সাবজেক্ট হয় তখন ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়, ওই যে এস বা ইএস যুক্ত ভার্ব সেটাকে আমরা ভি ফাইভ নাম দিয়েছি। তো এইগুলো হচ্ছে দেখো টেন্সের জন্য আসছে এই বিভার্বগুলো, তাহলে এগুলোকে আমি টি নাম দিয়েছি। এই নামগুলো তোমরা শর্ট ফর্মে জেনে নাও, কারণ এবারে আমরা যে ভয়েস চেঞ্জটা করব ইন্টারোগেটিভ সেন্টেন্সে, সেখানে আমি যে তোমাদের রুলটা বলবো তার জন্য এই টার্মগুলো জানা প্রয়োজন হবে। যে আমি যখন বলবো টি, টি মানে আমি বলতে চাইছি এই আট ধরনের বিভার্ব। সেকেন্ড হচ্ছে দেখো আমি এই যে ভয়েস চেঞ্জটা করেছি এখানে অ্যাসার্টিভ সেন্টেন্সের,
হি ইজ সিঙ্গিং এ সং, এ সং ইজ বিং সাং বাই হিম। এখানে এই যে এ সং বসে আছে এটাকে আমি অবজেক্ট বলছি। তোমরা বলবে তাদের এটা তো সাবজেক্ট না, মেন সেন্টেন্স যেটা আমাদের অ্যাক্টিভে রয়েছে সেই অ্যাক্টিভের এটা অবজেক্ট, সেই জন্য এটাকে আমরা ও নাম দিয়েছি অর্থাৎ অবজেক্ট। ইজ আর বিং আর সাং এখানে তিনটে ভার্ব রয়েছে, দেখো ইজ আছে, বিং আছে, আবার সাং আছে, তিনটি ভার্ব। এর মধ্যে এই ইজ যেটা আছে এটাকে অক্সিলিয়ারি ভার্ব বলা হয় বা হেল্পিং ভার্ব বলা হয়, যদিও অক্সিলিয়ারি হেল্পিংয়ের মধ্যে একটু তফাত আছে, সমস্ত হেল্পিংয়ে অক্সিলিয়ারি কিন্তু সমস্ত অক্সিলিয়ারি হেল্পিং নয়। যাই হোক এটা পরে আলোচনা করব আমি, তো এটাকে এ নাম দিয়েছি আমি অর্থাৎ অক্সিলিয়ারি বলেই তোমরা এটাকে জানবে। এরপরে দেখো বিং, এই বিংটা কি, এই যে ভিফোরের জায়গায় বিভার্বের রূপ তার মানে এটাকে টি নাম দিয়েছি আমি, টেন্স, তাহলে বিংটা হলো টি। সাং এটা হলো ভার্বের থার্ড ফর্ম মেন ভার্বের, তাহলে এটাকে ভি থ্রি বলছি। তারপরে বাই আছে আর এই হিমটা হলো সাবজেক্ট, যদিও এখানে এটা অবজেক্ট কিন্তু অ্যাক্টিভ ভয়েসের হিটা সাবজেক্টে ছিল, সেই জন্য এটাকে আমি সাবজেক্টই বলছি অর্থাৎ এস শর্ট ফর্মে। তাহলে এই টার্মগুলো মনে রাখো, ও এ টি ভি থ্রি এস টি, এই টার্মগুলোকে মনে রাখো, এইবার আমাদের ইন্টারোগেটিভে কাজে লাগবে এই টার্মগুলো। তো চলো আমাদের শুরু করা যাক ইন্টারোগেটিভের সেন্টেন্সের ভয়েস চেঞ্জ। তো ফ্রেন্ডস প্রথমে আমরা দেখি যে ইন্টারোগেটিভ সেন্টেন্স কত ধরনের হয়। তো মেনলি দুটো টাইপের ইন্টারোগেটিভ সেন্টেন্স রয়েছে, ঠিক আছে? তো চলো দেখি আমরা কী কী রয়েছে। ইন্টারোগেটিভ সেন্টেন্স যাকে কোয়েশ্চেনও বলা হয়, কোয়েশ্চেন, তো দু ধরনের কোয়েশ্চেন হয়। একটাকে আমরা বলি ইয়েস নো কোয়েশ্চেন, ইয়েস অথবা নো কোয়েশ্চেন, আর একটাকে আমরা বলি কি ইনফরমেশান কোয়েশ্চেন, ইনফরমেশান। অর্থাৎ এটাকে সিম্পল কোয়েশ্চেনও বলা যায় আর এটাকে ডেটা বেসড কোয়েশ্চেনও বলা যায়। এবার কি বিষয় এগুলো? ইয়েস নো কোয়েশ্চেন যেগুলো আমরা বুঝবো কী করে, এগুলো কোনটা ইয়েস নো কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনের উত্তর তুমি হ্যাঁ বা নায়ে দিতে পারো সেটাকে আমরা বলি ইয়েস নো। আমি যদি বলি তোমার নাম কি, এর উত্তর নিশ্চয়ই তুমি হ্যাঁ বা না এরকম দেবে না, নিশ্চয়ই একটা শব্দ বলবে তুমি, তার মানে এই যে একটা ওয়ার্ড বলছো তুমি বা কিছু একটা বলছো এটাই হলো একটা ডেটা দিচ্ছ তুমি বা একটা ইনফরমেশান দিচ্ছ, তাহলে এটাকে বলে ইনফরমেশান কোয়েশ্চেন। আর তোমাকে যদি বলি তোমার নাম কি শ্যাম, যদি হ্যাঁ হয় তুমি হ্যাঁ বলবে, না হলে না বলবে, তাহলে এই কোয়েশ্চেনটা হলো ইয়েস নো কোয়েশ্চেন, এটাকে সিম্পল কোয়েশ্চেনও বলা হয়। তো ইয়েস নো কোয়েশ্চেন আমরা চিনব কী করে? ইয়েস নো কোয়েশ্চেন সবসময় স্টার্ট হবে, স্টার্টিংয়ে দেখবে হয় একটা বিভার্ব থাকবে অথবা একটা হ্যাব ভার্ব থাকবে অথবা একটা মোডাল ভার্ব থাকবে অথবা ডু ভার্ব থাকবে, এই চার ধরনের ভার্ব থাকতে পারে শুরুতে, তাহলেই আমরা বুঝে যাব এটা ইয়েস নো কোয়েশ্চেন। অর্থাৎ বি ভার্ব মানে কি থাকতে পারে, অ্যাম, ইজ, আর, ওয়াজ, ওয়্যার এইসব থাকবে। হ্যাব ভার্ব মানে হ্যাজ থাকতে পারে, হ্যাভ থাকতে পারে, আর হ্যাড থাকতে পারে। মোডাল ভার্ব মানে যতগুলো মোডাল রয়েছে আমাদের সমস্ত মোডাল এর আন্ডারে পড়ে যাবে, টোটাল 21টা মোডাল রয়েছে সবগুলোই এর মধ্যে চলে আসবে। তো দেখো অনেকে 13টা মোডাল বলে কিন্তু আমি অর্ডিনারি মোডালগুলোকে যোগ করে বলছি 21টা, ঠিক আছে? তো এবার দেখো এখানে ক্যান, কুড, স্যাল, শুড, মে, মাইট সব থাকতে পারে, এগুলো মোডাল ভার্ব। ডু ভার্ব যেটা, তিনটে ডু ভার্ব আছে আমাদের, ডু, ডাজ আর ডিড। তো এই সমস্ত অক্সিলিয়ারি ভার্বগুলো দিয়ে যদি কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হয় তাকে আমরা বলি ইয়েস নো কোয়েশ্চেন বা সিম্পল কোয়েশ্চেন। ইনফরমেশান কোয়েশ্চেন কী দিয়ে শুরু হবে? ডব্লুএইচ ওয়ার্ড দিয়ে শুরু হবে। এই ডব্লুএইচ ওয়ার্ড হোয়াট হতে পারে, হোয়েন হতে পারে, হোয়ার হতে পারে, হোয়াই হতে পারে, হাউ হতে পারে, যে কোনো ডব্লুএইচ ওয়ার্ড দিয়ে যে কোয়েশ্চেন বা ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হয় তাকে বলা হয় ডেটা বেসড কোয়েশ্চেন বা ইনফরমেশান কোয়েশ্চেন। তো এই যে দুটো টাইপ আমি লিখেছি, এই দুটো টাইপের সেন্টেন্সের প্যাসিভ যখন আমরা করব এদের নিয়ম কিন্তু আলাদা আলাদা হবে, একই নিয়মে আমরা এদের প্যাসিভ করতে পারবো না। তো সেই নিয়ম আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো এই যে তিনটে অক্সিলিয়ারি ভার্ব রয়েছে, কী কী, বি ভার্ব, হ্যাব ভার্ব বা মোডাল ভার্ব, এই তিনটে অক্সিলিয়ারি ভার্ব দিয়ে যদি কোনো সেন্টেন্সের ভয়েস চেঞ্জ দেয়
তুমি যে রুলটা মুখস্থ করবে এর ভয়েস চেঞ্জ করার জন্য, সেই রুলটা হলো এ ও টি ভি থ্রি ভাই সাব। ভাই সাব মানে অ্যাকচুয়ালি বাই আর সাবজেক্ট, মানে বাই প্লাস এস অর্থাৎ বাই প্লাস সাবজেক্ট। এবার এই এ ও টি এগুলো কি, এইগুলি আমি একটু আগে তোমাদের বলে দিলাম। এ মানে অক্সিলিয়ারি ভার্ব, ও হচ্ছে অবজেক্ট, টি মানে টেন্স, ভিত্রি মানে হচ্ছে থার্ড ফর্ম মেন ভার্বের, তারপরে বাই, তারপরে সাবজেক্ট। এই রুলটা মুখস্থ করে নেবে, এই রুলটা দিয়ে যে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স যেগুলো বি ভার্ব দিয়ে শুরু হয়েছে বা হ্যাভ ভার্ব দিয়ে শুরু হয়েছে অথবা মোডাল ভার্ব দিয়ে শুরু হয়েছে, যে কোনো ভার্ব দিয়ে শুরু হোক, সেটাকে আমরা সঙ্গে সঙ্গে তাকি অ্যান্সার বলে দিতে পারবো এই সূত্রটা লাগিয়ে। দু নম্বর হচ্ছে যদি ডু ভার্ব দিয়ে শুরু হয় কোয়েশ্চেনটা, অর্থাৎ ডু ডাজ আর ডিড দিয়ে শুরু হয়, তাহলে যে সূত্রটা অ্যাপ্লাই করবো আমরা সেটা কি, সেটা হচ্ছে এই সূত্রটাতে দেখো শুরু হয়েছিল কি দিয়ে, এ দিয়ে, এ ও টি ছিল, আমরা এই এটাকে বাদ দিয়ে দেবো আর টি আর ও এর জায়গা বদল করে দেবো, তাহলে হয়ে যাবে টি ও ভি থ্রি বাই সাবজেক্ট, অর্থাৎ টি ও ভি থ্রি বাই সাব আর এ ও টি ভি থ্রি বাই সাব। তো এইভাবে মুখস্থ করলে তাড়াতাড়ি মনে থাকবে এ ও টি ভি থ্রি বাই সাব, টি ও ভি থ্রি বাই সাব। তাহলে যদি বি হ্যাভ মোডাল ভার্ব থাকে তাহলে এ ও টি ভি থ্রি বাই সাব এক নম্বর সূত্র, যদি ডু ভার্ব থাকে তাহলে টি ও ভি থ্রি বাই সাব দু নম্বর সূত্র। এই সূত্র দুটো দিয়ে সমস্ত ইয়েস নো কোয়েশ্চেনের অ্যান্সার আমরা ইজিলি করে ফেলব। পরে রইল ডব্লুএইচ। ডব্লুএইচ এর মধ্যে হোয়েন, হোয়ার, হোয়াই, হাউ, যা খুশি থাকুক, এইগুলোর ভয়েস চেঞ্জও এই দুটো নিয়ম থেকেই হয়ে যাবে। এবার কোন ক্ষেত্রে কোন নিয়মটা, সিম্পল বিষয়, এই ডব্লুএইচ ওয়ার্ড দিয়ে যদি শুরু হয় তুমি ডব্লুএইচ ওয়ার্ডটাকে চেপে ধরো, ডব্লুএইচ এর ওয়ার্ডের পরে যদি অক্সিলিয়ারি থাকে মানে এই বি হ্যাভ মোডাল থাকে তাহলে এ ও টি ভিত্রি ভাই সাব করে দাও, আর যদি এরপরে ডু থাকে তাহলে টি ও ভিত্রি ভাই সাব করে দাও, এই তো সিম্পল। কিন্তু হোয়াট, হু, হুইচ আর হুম, এই চারটে ডব্লুএইচ ওয়ার্ড দিয়ে যদি শুরু হয় সেন্টেন্সটা তাহলে এই নিয়মে করা যাবে না। হুম, হুইচ, হু আর হোয়াট, এই চারটে ওয়ার্ডকে আপাতত তোমরা ব্যতিক্রম হিসেবে ধরো, এটা আমি পরে শেখাচ্ছি একটু, আগে আমরা যেগুলো বললাম এতক্ষণ এগুলো আমরা অ্যাপ্লাই করি। চলো তো ধরো এরকম সেন্টেন্স দিয়েছে, ইজ হি রাইটিং এ লেটার, এটা একটা কোয়েশ্চেন, লেখা যাক সেন্টেন্সটা, ইজ হি রাইটিং এ লেটার কোয়েশ্চেন মার্ক। তাহলে এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, আমাদের প্যাসিভে করতে হবে। তাহলে আমি এইমাত্র তোমাদের বললাম তোমাকে দেখতে হবে যে শুরু হয়েছে কি দিয়ে, ইজ, ইজটা কী ভার্ব, ইজ হচ্ছে একটা বি ভার্ব। তাহলে বি হ্যাভ আর মোডালের নিয়ম কি, তুমি মুখস্থ করে নিয়েছো নিয়মটা, এ ও টি ভি থ্রি বাই সাব মানে সাবজেক্ট। এইবার তুমি এই নিচেই নিচেই শুধু শব্দ বসিয়ে দাও, অ্যান্সার বেরিয়ে যাবে, কিছু করার দরকার নেই। তাহলে দেখো এ মানে অক্সিলিয়ারি ভার্ব, তাহলে অক্সিলিয়ারি ভার্ব এখানে কি আছে, ইজ আছে, বসিয়ে দিলাম আমরা ইজ। আচ্ছা এইবার আমাদের এখানে বুঝতে হবে একটা বিষয় যে ইজ আছে মানে, আমি তোমাদের বলেছিলাম ইজ এরা তিন ভাই, ইজ, অ্যাম, আর, তার মানে তোমাকে এটা ধরে নিতে হবে এখানে ইজও থাকতে পারে, অ্যামও থাকতে পারে, আরও থাকতে পারে, কোনটা হবে এর পরে যে ওয়ার্ডটা বসবে সে বলে দেবে আমাদের। তাহলে এর পরে কী আছে, অবজেক্ট, অবজেক্ট কোনটা এখানে, এ লেটার, তাহলে লিখবো আমরা এ লেটার। এইবার তুমি তাকিয়ে দেখো এ লেটার হচ্ছে সিঙ্গুলার থার্ড পার্সন, তাহলে এর সঙ্গে ইজি বসবে, তাহলে ওকে আছে, কিচ্ছু পাল্টাতে হবে না আমাদের। তারপরে আছে টি, এই টিটাকে, এই টিটা আমি তোমাদের বলেছিলাম ওই যে ছকটা বলেছিলাম ওইখানে যে আটখানা বিভার্ব আছে সেগুলো, তাহলে কোনটা বসবে, তার জন্য মেন ভার্বের দিকে তাকাবো আমরা। মেন ভার্ব কোন ফর্মে আছে, মেন ভার্ব আছে রাইটিং, তাহলে রাইটিংয়ে দেখো আই এন জি লেখা আছে মানে ভি ফোর, বি ফোরেতে ওই টি এর ঘরে কী লেখা ছিল, বিং, তাহলে আমরা এখানে টি এর ঘরে লিখব বিং। যাদের প্রবলেম হচ্ছে যে দাদা কী করে তুমি বিং বসিয়ে দিলে আর এগুলো কী বলছো তুমি, তারা প্রথম ভিডিও অবশ্যই দেখবে, প্রথম পার্ট যদি না দেখো কিছুই বুঝতে পারবে না কীভাবে আমি করছি এগুলোকে।
এরপর আছে ভিথ্রি, ভিথ্রি কার হয় সবসময় মেন ভার্বের, তাহলে রাইটের ভিথ্রি লিখে দাও, রিটেন, রিটেন। তারপরে আছে বাই, বসিয়ে দাও বাই। তারপরে আছে সাবজেক্ট, সাবজেক্ট কী আছে এখানে, হি, তাহলে হি থেকে হয়ে যাবে হিম। এরপরে কোয়েশ্চেন মার্ক দিয়ে দাও, ব্যাস হয়ে গেল তোমার অ্যান্সার। এটা অ্যান্সার, ইজ এ লেটার বিং রিটেন বাই হিম। তাহলে কত সহজে মাত্র একটা সূত্র মুখস্থ করে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ করতে পারি, বুঝতে পেরেছো? অনেকের ঘুলিয়ে যায় ইন্টারোগেটিভ দেখলে, অনেকে ভয় পায় যে ইন্টারোগেটিভের ভয়েস চেঞ্জ করা একটু একটু মুশকিল, কিন্তু আর কোনো প্রবলেম হবে না। চলো এবার, এটা তো একটা দিক গেল যে একটা আমি তোমাদের রুল মুখস্থ করে দিলাম, এওটি ভিত্রি ভাইসা। অনেকে আমাকে প্রশ্ন করতে পারো, দাদা ধরো পরীক্ষায় ভুলে গেছি আমি, রুল আমার মনে নেই। তাহলে রুল ছাড়া তুমি আমাকে বলো কিভাবে আমি করব। তো চলো, যদি রুল তুমি মুখস্থ করতে না চাও তাহলে কিভাবে আমরা করতে পারি সেটা দেখবো এবার আমরা। তো ওকে, এই সেন্টেন্সটাই ধরো দিয়েছে, ইজ হি রাইটিং এ লেটার। চলো উইথাউট রুল আমরা অ্যান্সার করব। তাহলে দেখো, তুমি ইন্টারোগেটিভের ভয়েস চেঞ্জ পারো না, আমি মেনে নিলাম, কিন্তু তুমি অ্যাসার্টিভের তো পারো। অ্যাসার্টিভটা শিখতেই হবে, নাহলে কোনো কিছু করার নেই আমাদের। অ্যাসার্টিভের ভয়েস চেঞ্জ আমি পার্ট ওয়ানে শিখিয়ে দিয়েছি, সবাই জানো। তো আমি কি করব, এই ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে আমি যদি অ্যাসার্টিভ বানিয়ে নিতে পারি তাহলে তো আমি ভয়েস চেঞ্জ করতে পারবো, কারণ অ্যাসার্টিভ তো আমি পারি। তাহলে ইন্টারোগেটিভকে অ্যাসার্টিভ করার নিয়ম কি, প্রথম দুটো ওয়ার্ডের ঘর পরিবর্তন করে দাও। তাহলে কান মুলে দাও, জাস্ট কানটাকে মুলে দাও। এখানে আছে ইজ হি, তুমি লিখে দাও হি ইজ, ব্যাস এইটুকু কাজ তোমার। বাকি যা আছে পরপর বসিয়ে যাব আমরা। কি আছে, রাইটিং বসিয়ে দিলাম, এ বসিয়ে দিলাম, লেটার বসিয়ে দিলাম, স্টপ। দেখো এটা কোয়েশ্চেন ছিল, কারণ আগে ইজ পরে হি ছিল, আগে হেল্পিং ভার্ব পরে সাবজেক্ট, সেই জন্য এটা কোয়েশ্চেন ছিল। এবার এখানে আগে সাবজেক্ট পরে ভার্ব হয়ে গেছে, তাহলে অবশ্যই স্টপ দিয়ে শেষ হবে, অ্যাসার্টিভ। এবার যেই আমি অ্যাসার্টিভ করে ফেলেছি, এইবার তো তুমি ইজিলি এর ভয়েস চেঞ্জ করতে পারবে। তাহলে এ লেটার প্রথমে চলে এলো, তারপরে যা আছে বসিয়ে দিলাম ইজ, তারপরে আইএনজি আছে বলে বিং নিয়ে এলাম আমরা, থার্ড ফর্ম বসিয়ে দিলাম রিটেনের, বাই হিম, স্টপ। এতটা হলো, এটা অ্যান্সার নয়, কারণ প্রশ্নটা ছিল কোয়েশ্চেনে। ভয়েস চেঞ্জের অ্যাক্টিভ ভয়েসে যে পাংচুয়েশান মার্ক থাকে, প্যাসিভ ভয়েসেও সেই পাংচুয়েশান মার্কই হবে। অর্থাৎ কোয়েশ্চেনের অ্যাক্টিভ দিলে কোয়েশ্চেনেই প্যাসিভ হবে। যদি এখানে স্টপ থাকতো অ্যাসার্টিভ, অ্যান্সারটাও অ্যাসার্টিভে হতো। ন্যারেশন চেঞ্জে কিন্তু এরকম না, ন্যারেশন চেঞ্জের যেটা আমাদের ইনডাইরেক্ট স্পিচ হয় সেটা সব সময় অ্যাসার্টিভ হয়, স্টপ দিয়ে শেষ হয়, কিন্তু ভয়েসে যে চিহ্ন দেবে সেই চিহ্ন দিয়ে অ্যান্সার হবে। তাহলে আমাদের কী করতে হবে, এই অ্যাসার্টিভটাকে আবার আমরা ইন্টারোগেটিভ বানাবো। তাহলে একই কাজ করব যে কাজটা আগে করেছিলাম, প্রথমের যে দুটো অংশ আছে অর্থাৎ সাবজেক্ট আর ভার্ব, এদের কান মুলে দেবো, এদের জায়গা বদলে দেবো খালি আমরা। তাহলে এ লেটার ইজ ছিল, আমরা লিখে দিলাম ইজ এ লেটার, তারপরে আর কাউকে বদলাবো না, যা আছে সব লিখে যাবো পরপর, বাই হিম। শুধু এইখানে চিহ্নটা আমরা জিজ্ঞাসা চিহ্ন দেবো, কোয়েশ্চেন মার্ক দেবো। এইটা হয়ে গেল অ্যান্সার। এবার মিলিয়ে দেখো তো, আগে তো আমরা এটাই করেছিলাম, সূত্র বসিয়ে দেখো, হ্যাঁ দেখো এটা হচ্ছে এ, তারপরে দেখো অবজেক্ট, তারপরে টেন্স, তারপরে থার্ড ফর্ম ভার্বের, তারপরে বাই, আর তারপরে সাবজেক্ট। এই তো এওটি ভিত্রি ভাই সাহ, এওটি ভিত্রি ভাই সাহ, এই রুলটাই তো করেছিলাম আমরা। তাহলে তোমাদের আমি শিখিয়ে দিলাম খুব ভালোভাবে, যদি তোমার রুল মুখস্থ থাকে তুমি ইজিলি বসিয়ে দেবে এওটি ভিত্রি ভাই সাহ, যদি রুল ভুলে যাও তাহলে এইভাবে তোমাকে দুটো স্টেপ জাম্প করতে হবে, দুটো স্টেপ এক্সট্রা বানাতে হবে তোমাকে। তাহলে কী করেছি আমরা দুটো স্টেপে, প্রথমে ইন্টারোগেটিভকে অ্যাসার্টিভ করেছি, সেই অ্যাসার্টিভের প্যাসিভ করেছি, সেই প্যাসিভের আবার অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করেছি, জাস্ট দুটো ওয়ার্ডকে জায়গা বদলে দিয়েছি আমরা। তাহলে এইটুকু কাজ করলেই হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই রুলটা দিয়ে আমাদের কোন কোন সেন্টেন্সের ভয়েস চেঞ্জ হচ্ছে, বি ভার্ব দিয়ে যেগুলো শুরু হচ্ছে, মোডাল ভার্ব দিয়ে যেগুলো শুরু হচ্ছে, আর হ্যাভ ভার্ব দিয়ে যেগুলো শুরু হচ্ছে। একটা মোডাল দিয়ে দেখে নিই আমরা। তো চলো ধরো এরকম সেন্টেন্স দিয়েছি তোমাকে, মাস্ট হি
অ্যাপোলোজাইজ, তাকে কি ক্ষমা চাইতেই হবে? হি মাস্ট অ্যাপোলোজাইজ, এটা হয়ে গেছে মাস্ট হি অ্যাপোলোজাইজ, এর প্যাসিভ দিয়েছে। এর অ্যান্সার হচ্ছে যে এর প্যাসিভ করাই যাবে না। এর প্যাসিভ কেন করা যাবে না? কারণ দেখো মেন ভার্ব কী আছে অ্যাপোলোজাইজ, এই মেন ভার্বের কোনো অবজেক্ট নেই। যেহেতু এর অবজেক্ট নেই তাহলে এর প্যাসিভ করা যাবে না। তাহলে আগে তোমরা দেখবে যে আদেও প্যাসিভ করা সম্ভব কিনা সেন্টেন্সটা, ঠিক আছে? তো চলো, এই সেন্টেন্সটা তো প্যাসিভ হলোই না। সেকেন্ড সেন্টেন্স দেখি আমরা, কুড ইউ গিভ মি এ গ্লাস অফ ওয়াটার, আমাকে এক গ্লাস জল দিতে পারো তুমি? এই সেন্টেন্সটার এবারে প্যাসিভ হবে কি? ইয়েস, এর প্যাসিভ করা যাবে, কারণ এখানে মেন ভার্ব আছে গিভ, মেন ভার্বের অবজেক্ট আছে মি এবং আছে এ গ্লাস অফ ওয়াটার, দুটো অবজেক্ট আছে। যদি কোনো ভার্বের দুটো অবজেক্ট থাকে তাহলে একটা ডাইরেক্ট অবজেক্ট হয় আর একটা ইনডাইরেক্ট অবজেক্ট হয়। কোনটা ইনডাইরেক্ট অবজেক্ট হবে? যেটা ব্যক্তিবাচক সেটাকে আমরা বলি ইনডাইরেক্ট অবজেক্ট। তাহলে মি এইটা হলো ব্যক্তিবাচক পার্সন, তাহলে এটা ইনডাইরেক্ট অবজেক্ট, আর যেটা বস্তুবাচক সেটা হবে ডাইরেক্ট অবজেক্ট। তাহলে ডাইরেক্ট অবজেক্ট কোনটা? এ গ্লাস অফ ওয়াটার, এটা হয়ে গেল ডাইরেক্ট অবজেক্ট। প্যাসিভ করার সময় তোমার যেটা ইচ্ছা সেই অবজেক্টটাকে প্রথমে এনে তুমি প্যাসিভ করতে পারো। তুমি চাইলে ডাইরেক্ট অবজেক্টকেও আনতে পারো এবং ইনডাইরেক্ট অবজেক্টকেও আনতে পারো, কিন্তু আমি তোমাদের বলবো সব সময় ইনডাইরেক্ট অবজেক্টটাকে আগে এনে অ্যান্সার করি আমরা। তার কারণ হচ্ছে ডাইরেক্ট অবজেক্টকে আগে যদি নিয়ে আসি তাহলে ইনডাইরেক্ট অবজেক্টের আগে একটা প্রিপোজিশন হিসেবে টু বসাতে হয়, এই ঝামেলাটা আছে আমাদের। কিন্তু একে যদি আগে নিয়ে আসে ইনডাইরেক্টকে তাহলে টু বসানোর কোনো প্রয়োজন নেই আমাদের, ঠিক আছে? তো চলো এবারে এই কোশ্চেন যেটা দিয়েছে এই অ্যাক্টিভ ভয়েস এর প্যাসিভ বানাবো। তাহলে কি দিয়ে শুরু হয়েছে আমি দেখব, কুড, কুড হচ্ছে একটা মোডাল ভার্ব। তাহলে মোডাল ভার্ব দিয়ে যদি শুরু হয়, এই মাত্র আমি তোমাদের বললাম এই সূত্র হচ্ছে এ ও টি ভি থ্রি বাই সাব, ওকে? এবার পরপর বসিয়ে যাও তুমি, এ মানে অক্সিলিয়ারি, এখানে কোনটা অক্সিলিয়ারি? মোডালটাই অক্সিলিয়ারি। তাহলে মোডাল কী আছে আমাদের? কুড, বসিয়ে দেবো কুড। এরপর আছে অবজেক্ট, এবার কোন অবজেক্টটাকে আগে এনে করবো বলেছি? মি। তাহলে মিটা যদি আগে চলে আসে এটা হয়ে যাবে আই, আই হয়ে গেল। এরপরে আছে টেন্স, এবারে এল প্লাস ভি ওয়ান, এই দেখো মোডাল মানে এল প্লাস মেন ভার্বের ফার্স্ট ফর্মে আছে মেন ভার্ব এল প্লাস ভি ওয়ান। তাহলে টেন্সের ঘরে এল প্লাস ভি ওয়ানে কী লেখা ছিল? বি। তাহলে এখানে আমরা বসিয়ে দেবো বি। এরপরে আছে ভি থ্রি, মেন ভার্বের থার্ড ফর্ম, গিভের থার্ড ফর্ম কি? গিভেন। এরপরে আছে বাই, তারপরে আছে সাবজেক্টিভ কোয়েশ্চেন, এটা হয়ে গেল অ্যান্সার, কুড আই বি গিভেন। আচ্ছা এইবার দেখো এখানে আমাদের সেকেন্ড যে অবজেক্টটা ছিল যেটা ডাইরেক্ট অবজেক্ট সেটা আমরা বসাইনি, তাহলে সেটাকে বসাতে হবে। প্রশ্ন হচ্ছে এবার কোথায় বসাবো? তাহলে আমি দেখো আগের দিন তোমাদের বলেছিলাম যে যখনই আমরা এজেন্ট বাই বসিয়ে দিই এর পরে আর কোনো এক্সট্রা ওয়ার্ড বসে না, তাহলে সবসময় এজেন্টের আগে বসবে। যার একটাই ব্যতিক্রম আছে সেটা হচ্ছে টাইম এক্সপ্রেশন। যদি টাইম এক্সপ্রেশন থাকে, সময়বোধক কোনো অ্যাডভার্ব থাকে যেমন ইয়েস্টারডে, টুমোরো, তখন আমরা সেটাকে এই শেষে বসাই, বাইয়ের পরে বসাই, কিন্তু বাকি সব জায়গায় বাইয়ের আগে। তাহলে এই গিভেনের পরে আমাকে যেটা বাকি ছিল এ গ্লাস অফ ওয়াটার এইটা বসিয়ে দিতে হবে। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল কুড আই বি গিভেন এ গ্লাস অফ ওয়াটার বাই ইউ, এটা অ্যান্সার হয়ে গেল। তাহলে এটা আমরা সূত্র ফেলে করে দিলাম। যদি আমরা সূত্র ফেলে না করতাম তাহলে সেই একইভাবে তোমাদের করতে হতো, কুড ইউটাকে প্রথমে আমরা উল্টে দিতাম, ইউ কুড করে দিতাম, তার প্যাসিভ করতাম, তারপরে আবার সেটাকে উল্টে কুডাই হয়ে যেত। তাহলে ফ্রেন্ডস এই হচ্ছে আমাদের বি ভার্ব, হ্যাভ ভার্ব আর মোডাল ভার্ব দিয়ে শুরু ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাসিভ করার রুল। এবার চলো সেকেন্ডটা আমরা দেখি, যদি ডু দিয়ে শুরু হয়, ডু ভার্ব দিয়ে যদি শুরু হয়, ওকে? তো ফ্রেন্ডস দেখো, ডু ইউ সি দা মুন, এর প্যাসিভ করবো আমরা। তাহলে দেখো ডু দিয়ে শুরু হয়েছে, মানে আমাদের সূত্র কি পড়ে যাবে? টি ও ভি থ্রি বাই সাবজেক্ট। তাহলে এবার পরপর বসিয়ে যাও তুমি, টি মানে কি বসাবো এইখানে? তাহলে আমি মেন ভার্ব দেখব কি আছে, মেন ভার্ব আছে সি,
যখনই আমি সি দেখছি এখানে আমি তাকাবো কি দিয়ে প্রশ্ন ছিল ডু দিয়ে এই ডুটাকে প্রথম কাজ হচ্ছে উড়িয়ে দেয় আমার তাহলে ডুটাকে উড়িয়ে দিলাম তাহলে দেখো আচ্ছা এখানে ওড়াবো না এখানে আমরা ওড়াবো না ফ্রেন্ডস এটা পরে বলছি আমি ওড়ানোর বিষয়টা আগে আমরা দেখিনি যেহেতু সূত্র ফেলে করছি তাহলে আমরা দেখবো এখানে ডু দিয়ে শুরু হয়েছে টিও ভিতরি তাহলে টিএ কী বসবে মেন ভার্ব বলে দেবে মেন ভার্ব ভি ওয়ান ফর্মে আছে যেহেতু ভি ওয়ান ফর্মে আছে মেন ভার্ব তাহলে ভি ওয়ানের জন্য আমাদের কী আছে অ্যাম ইজ আর তাহলে হয় এখানে অ্যাম হবে হয় ইজ হবে হয় আর হবে কোনটা হবে সেটা বোঝার জন্য আমাদের এই অবজেক্টটা কী আছে সেটা দেখতে হবে তাহলে অবজেক্ট কী আছে এখানে দা মুন তাহলে লিখে দিই আমরা দা মুন তাহলে যেহেতু দা মুন থার্ড পার্সন সিঙ্গুলার তাহলে এটা ইজ হবে তাহলে আমাদের শুরু হয় ইজ দা মুন এরপরে আছে ভার্বের থার্ড ফর্ম সি এর থার্ড ফর্ম কী সিন তারপরে বাই আর সাবজেক্ট কী আছে ইউ এরপরে কোশ্চেন মার্ক দেখো এটাই হয়ে গেল অ্যান্সার আমাদের ইজ দা মুন সিন বাই ইউ কী করে করলাম আমরা টি ও ভিত্রি বাই সাবজেক্ট এরপর তোমরা বলবে দাদা যদি সূত্র ভুলে যাই তাহলে বলো কীভাবে করবো একই নিয়মে করবো আমরা সূত্র যদি ভুলে যাই আমরা ঠিক আগেরগুলো যেভাবে করছিলাম কীভাবে করছিলাম এখানে নিয়মটা হচ্ছে এখানে আমাদের কান মুলতে হবে না মানে এই ডু ইউটা ইউ ডু এরকম করতে হবে না আমাদের তাহলে আমরা কী করবো এই ডুটাকে জাস্ট উড়িয়ে দেবো ডুটাকে কেটে দিলাম কী পড়ে রইল লিখতে থাকো তুমি দেখো ইউ এবারে একটু থামো ডু ভার্বটাকে যেহেতু আমি কেটে দিয়েছি আমাদের এখান থেকে ডুয়ের ফর্মটাকে নিয়ে এর ঘাড়ে চাপিয়ে দিতে হবে কী বললাম ডু ভার্বটাকে যেই কেটে দিলাম ডুটা যে ফর্মে ছিল ফর্ম মানে ভি ওয়ান ফর্ম হচ্ছে ডু ভি ফাইভ ফর্ম হচ্ছে ডাজ আর ভি টু ফর্ম হচ্ছে ডিড এই তিনটে ফর্মকে আমি নিয়ে নেব দিয়ে এই ভার্বটার ঘাড়ে চাপিয়ে দেবো তাহলে এখানে ছিল কি ভি ওয়ান তাহলে এই সিটাও হয়ে যাবে ভি ওয়ান এবার সিটা নিজেই ভি ওয়ান তাহলে সিটা সি থাকবে পাল্টাবে না ইউ সি দা মুন হয়ে গেল স্টপ দিয়ে দিলাম এরপরে এর ভয়েস চেঞ্জ করে দাও দা মুন আগে চলে এলো ইজ সিন বাই ইউ এরপরে আবার এটাকে কানমুলে দাও উল্টে দাও দা মুন ইজ ছিল ইজ দা মুন করে দাও ইজ দা মুন সিন বাই ইউ কোয়েশ্চেন মার্ক দেখো এটাই তো আমরা করেছিলাম এই তো টি তারপরে ও তারপরে ভিত্রি তারপরে বাই তারপরে সাবজেক্ট টি ও ভিত্রি বাই সাব এটাই করেছি আমরা তাহলে এইভাবেও করতে পারো এবার এইখানে ডুয়ের জায়গায় যদি ডিড থাকতো আমার প্রশ্নে যদি ডিড থাকতো এখানে তাহলে আমি কী করতাম এইভাবে করার সময় প্রথমেই ডিডটাকে উড়িয়ে দিলাম কিন্তু যেই উড়িয়ে দিলাম এর ফর্মটা এর ঘাড়ে পড়ে যাবে তাহলে এর ফর্মে ছিল দুই আর দেখো ডিড মানে ভি টু তাহলে এই ভার্বটাও সেকেন্ড ফর্মে চলে যাবে তার মানে সি থেকে আমরা এটাকে লিখব স তাহলে ইউ সি দা মুন না লিখে আমরা লিখব ইউ স দা মুন তাহলে এবার দা মুন আগে চলে এলো যেহেতু এটা ভি টু তাহলে এখানে ওয়াজ হয়ে যাবে বাকি সব একই থাকবে এটা ওয়াজ তাহলে অ্যান্সার হয়ে যাবে ওয়াজ দা মুন সিন বাই ইউ ব্যাস এই তো তাহলে দেখো আমাদের সিম্পল কোয়েশ্চেন সব হয়ে গেল এবার আমি তোমাদের বললাম যে হোয়েন হোয়ার হোয়াই হাউ এই সমস্ত ডব্লিউএইচ ওয়ার্ডগুলো এই নিয়মই হয়ে যাবে চলো দেখা যাক তাহলে এই সেন্টেন্সটা যেটা আমি লিখেছিলাম কী লিখেছিলাম ডু ইউ সি দা মুন কোয়েশ্চেন এর আগে আমি একটা হোয়াই লিখে দিলাম হোয়াই ডু ইউ সি দা মুন এবার এর ভয়েস চেঞ্জ এসেছে ধরো দেখো কত সহজ এগুলো তাহলে আমি তোমাকে কি বললাম এই ডব্লিউএইচ ওয়ার্ডের জায়গায় হোয়াট হুইচ হুম আর হু বাদ দিয়ে আর যে কোনো ডব্লিউএইচ ওয়ার্ড দিক একই নিয়মে হয়ে যাবে তাহলে হোয়াইটা হোয়াই রেখে দেবো আমি কিচ্ছু পাল্টাবো না এইবার তুমি দেখো কী আছে ডু ইউ তাহলে ডু দিয়ে শুরু হয়েছে ডু দিয়ে শুরু হয়েছে মানে কি কোন নিয়মটা আমরা বসাবো টিও ভিত্রি ভাই সাব তাহলে বসিয়ে দাও যা করেছিলে টি এখানে ইজ হবে টিটা ও হচ্ছে দামুন অবজেক্ট ভিত্রি হচ্ছে সি থেকে সিন তারপরে বাই আর সাবজেক্ট হচ্ছে ইউ কোয়েশ্চেন বসিয়ে দাও অ্যান্সার বেরিয়ে গেল হোয়াই ইজ দা মুন সিন বাই ইউ ব্যাস এই তো এত সহজ তাহলে ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে করা আরও সহজ শুধু ডব্লিউএইচ ওয়ার্ডটা যেটা আছে বসিয়ে দাও ব্যাস এইবার প্রশ্ন হচ্ছে যদি হোয়াট দিয়ে আসে যদি হুইচ দিয়ে আসে তার জন্য কী করতে হয় তার জন্য কয়েকটা বিষয় একটু মাথায় রাখবে কি হোয়াট আর হুইচ যদি অ্যাক্টিভ ভয়েসের সেন্টেন্সটাতে হোয়াট আর হুইচ যদি অ্যাক্টিভ ভয়েসের সেন্টেন্সে অবজেক্ট হিসাবে বসে থাকে তাহলে প্যাসিভ ভয়েসের সেন্টেন্সে আমি হোয়াট আর হুইচই লিখব কিচ্ছু বদলাবো না ওকে কিন্তু
হোয়াট অথবা হুইচ এই দুটো যদি অ্যাক্টিভ ভয়েসের সেন্টেন্সে সাবজেক্ট হিসাবে বসে থাকে তাহলে প্যাসিভ ভয়েসের সেন্টেন্সটাতে আমরা হোয়াট আর হুইচের জায়গায় বাই হোয়াট বাই হুইচ বসাবো। এই দুটো বিষয় মাথায় রাখো, তাহলেই আর আটকাবে, ইজি হয়ে যাবে। কি বললাম, হোয়াট হুইচ যদি অ্যাক্টিভ ভয়েসে, মানে যে প্রশ্নটা তোমাকে দিচ্ছে হোয়াট হুইচ দিয়ে, যার ভয়েস চেঞ্জ করতে বলছে তোমাকে, সেই সেন্টেন্সে হোয়াট আর হুইচ যদি সেন্টেন্সের অবজেক্ট হয় তাহলে অ্যান্সারটা হোয়াট আর হুইচ দিয়েই শুরু হবে। কিন্তু যদি হোয়াট আর হুইচ সেন্টেন্সটা সাবজেক্ট হয় তাহলে অ্যান্সারটা বাই হোয়াট অথবা বাই হুইচ দিয়ে শুরু করবে তুমি। তো চলো, এইটা তো সূত্র হিসেবে বললাম, কিন্তু তোমার যদি না মনেও থাকে তাহলে তুমি এইভাবেও করতে পারো, আমি যেভাবে শেখাচ্ছি তোমাকে স্টেপ বাই স্টেপ। যদি তুমি ভুলে যাও তাহলে তুমি কীভাবে করবে, ধরো এরকম দিল যে হোয়াট ডু ইউ লাইক, এর ভয়েস চেঞ্জ দিয়েছি তোমাকে, হোয়াট ডু ইউ লাইক। প্রথম প্রশ্ন হচ্ছে তোমাকে দেখতে হবে এই হোয়াটটা এই সেন্টেন্সের সাবজেক্ট না অবজেক্ট। তাহলে কীভাবে করব, কীভাবে বুঝবো আমি, তাহলে দেখো এই হোয়াটের জায়গায় অলওয়েজ যখনই হোয়াট দিয়ে ভয়েস চেঞ্জ আসবে, হোয়াটের জায়গায় সামথিং বসিয়ে নেবে তুমি, এটা মাথার মধ্যে একদম গেঁথে নাও। কি বললাম, হোয়াট দিয়ে যদি কোনো ভয়েস চেঞ্জ আসে হোয়াটের জায়গায় সামথিং বসিয়ে নাও, তাহলে ইজি হয়ে যাবে অ্যান্সার করা। তাহলে এখানে রইল সামথিং ডু ইউ লাইক, দেখো তার মানে কি, এই সেন্টেন্সটাকে যদি আমরা অ্যাসার্টিভ বানাই তাহলে হবে ইউ লাইক সামথিং, এটা হয়ে যাবে যদি অ্যাসার্টিভ বানাই। তাহলে ডুটাকে উড়িয়ে দাও, কি পড়ে রইল, ইউ লাইক সামথিং। কেন এরকম লিখলাম, কারণ আমি এই কোশ্চেন থেকে স্টপে নিয়ে আসছি, তাহলে আগে সাবজেক্ট পরে ভার্ব। তাহলে সাবজেক্ট তো অলরেডি আছে আমাদের ইউ, তার মানে সামথিংটা, মানে যার বদলে আমরা লিখেছি হোয়াটটা, আসলে এই সেন্টেন্সের অবজেক্ট। তাহলে যদি অবজেক্ট হয় তাহলে হোয়াটটা হোয়াটই থাকবে, হুইচটা হুইচই থাকবে। এবার কীভাবে হচ্ছে দেখো, অ্যান্সার করি আমরা, ইউ লাইক সামথিং, এর ভয়েস চেঞ্জ করো, তাহলে সামথিং প্রথমে এলো, সামথিং ইজ লাইকড বাই ইউ, এই হয়ে গেল এর ভয়েস চেঞ্জ। কিন্তু প্রশ্নতে তো সামথিং ছিল না, প্রশ্নতে ছিল হোয়াট, তাহলে সামথিংটাকে কেটে হোয়াট বসিয়ে দাও, আর যেই হোয়াট লিখলে এই কোশ্চেন করে দাও এটাকে স্টপটাকে, ব্যাস এটাই অ্যান্সার, হোয়াট ইজ লাইকড বাই ইউ। দেখো এটা আরও সহজ, হোয়াট দিয়ে যদি দেয় কিচ্ছু না, কিচ্ছু করিনি আমি, আমি শুধু হোয়াটের জায়গায় সামথিং বসিয়েছি, সামথিং বসিয়ে আমি তার ভয়েস চেঞ্জ করেছি, দেখো অ্যান্সার এসে গেছে আমার, হোয়াট ইজ লাইকড বাই ইউ। তাহলে আমি কী বলেছিলাম, হোয়াট যদি অবজেক্ট হয় কোনো সেন্টেন্সের, এখানে হোয়াট, এইখানে হোয়াট ছিল অবজেক্ট, সেই জন্য অ্যান্সারেও দেখো হোয়াট দিয়ে শুরু হয়েছে। কিন্তু যদি এরকম সেন্টেন্স দেয় যেখানে হোয়াট হয়ে যাবে একটা সেন্টেন্সের সাবজেক্ট, দেখো এরকম একটা সেন্টেন্স লিখি আমি, ধরো এরকম দিয়েছে তোমাকে ভয়েস চেঞ্জ, যে হোয়াট মেক্স ইউ অ্যাংরি, এই সেন্টেন্সটার ভয়েস চেঞ্জ করতে দিয়েছে, হোয়াট মেক্স ইউ অ্যাংরি। আমি তোমাকে নিয়ম বলে দিয়েছি, যেই তুমি হোয়াট দেখবে হোয়াট কেটে সামথিং বসিয়ে দেবে, তাহলে অ্যান্সার হয়ে গেল সামথিং মেক্স ইউ অ্যাংরি, যেই সামথিং বসালাম সঙ্গে সঙ্গে এটা স্টপ হয়ে যাবে। এবার তুমি আমাকে বলো এই সেন্টেন্সে সামথিংটা কি, সাবজেক্ট না অবজেক্ট, ভার্বের বাঁদিকে বসে আছে, মেন ভার্বের বাঁদিকে বসে আছে, অবশ্যই এটা সাবজেক্ট, এখানে ইউটা হচ্ছে অবজেক্ট। তাহলে যেই এটা সাবজেক্ট হয়ে গেল, আচ্ছা এর ভয়েস চেঞ্জ করে দেখো কি হয়, তাহলে ইউ আগে চলে এলো, ইউ আর মেড অ্যাংরি বাই সামথিং, এটা হয়ে গেল এর অ্যান্সার, এর প্যাসিভ ভয়েস, ইউ আর মেড অ্যাংরি বাই সামথিং। এবার অ্যাকচুয়ালি তো সামথিং ছিল না, তাহলে সামথিংয়ের জায়গায় কী লিখবো আমরা, যেটা ছিল হোয়াট ছিল, তাহলে হোয়াট লিখলাম। এইবার তুমি আমাকে বলো বাই হোয়াট কখনও কোনো সেন্টেন্সের শেষে বসে না, তাহলে বাই হোয়াটটাকে আগে আনতে হবে আমাদের, তাহলে চলে এলো বাই হোয়াট। এবার যেই আমি বাই হোয়াট লিখছি তার মানে এটা কোশ্চেন করছি আমি, আর কোশ্চেন করলে আমাদের আগে সাবজেক্ট পরে ভার্ব হবে না, আগে ভার্ব পরে সাবজেক্ট, তাহলে আগে লিখবো আর তারপরে লিখবো ইউ, তারপরে যা আছে একই থাকবে, কিচ্ছু পাল্টাবো না, কোয়েশ্চেন মার্ক, এইটা হয়ে গেল আমার অ্যান্সার, বাই হোয়াট আর ইউ মেড অ্যাংরি। দেখো এটাও কত সহজ, কি করেছি আমি, আমি দেখবো যে হোয়াট আর হুইচটা সেন্টেন্সে সাবজেক্ট না অবজেক্ট। এখানে আমি দেখলাম যে হোয়াটটা ছিল এই সেন্টেন্সের সাবজেক্ট, যখনই আমি সাবজেক্ট দেখব আমি অ্যান্সার শুরু করব বাই হোয়াট দিয়ে, তাহলে দেখো আমি অ্যান্সার করেছি কি, বাই হোয়াট দিয়ে, বাই হোয়াট তারপরে যা আছে আর ইউ মেড অ্যাংরি। তাহলে ফ্রেন্ডস এই হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ।
যদি এর পরেও কারুর কোনো প্রশ্ন থাকে, আশা করছি নেই কোনো প্রশ্ন, খুব ক্লিয়ার হয়ে গেছে, যদি থাকে তো কমেন্ট করতে পারো। চলো আমরা ইম্প্যারেটিভ সেন্টেন্স স্টার্ট করি। তো ফ্রেন্ডস, এবারে ইম্প্যারেটিভ সেন্টেন্স মানে যেগুলো অনুজ্ঞামূলক বাক্য, তাদের ভয়েস চেঞ্জ কীভাবে করতে হয় দেখব। এর জন্য আমাদের পাঁচটা ভাগে ভাগ করতে হবে ইম্প্যারেটিভ সেন্টেন্সকে। অর্ডার, অ্যাডভাইস, সাজেশান, পারমিশান আর রিকোয়েস্ট, এই পাঁচ ধরনের ইম্প্যারেটিভ সেন্টেন্স হতে পারে। যদি আরও টাইপ রয়েছে কিন্তু সেগুলো এদের মধ্যেই পড়ে যাবে। যেমন দিল কমান্ড, কমান্ডটা পড়ে যাবে অর্ডারের ভিতরই। তাহলে মোটামুটি আমরা এই পাঁচ ভাগে ভাগ করতে পারি ইম্প্যারেটিভকে: অর্ডার, অ্যাডভাইস, সাজেশান, পারমিশান, রিকোয়েস্ট। তো এই পাঁচটা টাইপের মধ্যে প্রথমের তিনটে যে টাইপ আমি লিখেছি, অর্ডার, অ্যাডভাইস আর সাজেশান, এগুলোর দুটো করে ভাগ হয় আলাদা আলাদা। কী কী? একটা হচ্ছে উইথ অবজেক্ট, একটা উইথ আউট অবজেক্ট। এর মানে কি? কোনো একটা সেন্টেন্স দিল ইম্প্যারেটিভ, যেটা অর্ডার বোঝাচ্ছে, কোনো একটা সেন্টেন্স দিল ইম্প্যারেটিভ, যেটা অ্যাডভাইস বোঝাচ্ছে, কোনো একটা সেন্টেন্স দিল ইম্প্যারেটিভ, যেটা সাজেশান বোঝাচ্ছে। সেই সেন্টেন্সটার অবজেক্ট থাকতেও পারে, অবজেক্ট নাও পারে। দেখো এটা ব্যতিক্রম। আমি তোমাদের কি বলেছিলাম, ভয়েস চেঞ্জ করতে গেলে ভার্বের অবজেক্ট থাকতেই হবে। এটা ইম্প্যারেটিভের ক্ষেত্রে এই নিয়মটা চলে না, অ্যাসার্টিভ আর ইন্টারোগেটিভের ক্ষেত্রে এই নিয়মটা চলে। ইম্প্যারেটিভে অবজেক্ট ছাড়াও সেন্টেন্সের ভয়েস চেঞ্জ করা সম্ভব হয়। তাহলে দেখো, এই অর্ডার, অ্যাডভাইস বা সাজেশানের অবজেক্ট সমেত এক ধরনের সেন্টেন্স হয়, তার ভয়েস চেঞ্জ করার একটা রুল বলে দেবো আমি তোমাদের। আর অবজেক্ট যদি না থাকে তার আবার আর একটা রুল হয়। তাহলে এর জন্য আমাদের রুল দেখতে হবে। তাহলে প্রথমে আমরা দেখি উইথ অবজেক্ট, যদি অবজেক্ট থাকে তাহলে অর্ডারের জন্য একটা রুল হবে, অ্যাডভাইসের জন্য একটা রুল হবে, সাজেশানের জন্য একটা রুল হবে। তো একে একে আমরা দেখি, অর্ডারকে এক নম্বর দিলাম, অ্যাডভাইস দুই, সাজেশান তিন। তাহলে এক নম্বর দেখো, অর্ডারে যদি অবজেক্ট থাকে তাহলে রুলটা হচ্ছে লেট অবজেক্ট বি ভিথ্রি। ওকে, মুখস্থ করে নেবে এগুলো, লেট অবজেক্ট বি ভিথ্রি। এটা হয়ে গেল অর্ডার বোঝাচ্ছে এবং অবজেক্ট আছে তখন। দু নম্বর অর্থাৎ অ্যাডভাইস, অবজেক্ট শুড প্লাস বি প্লাস ভিথ্রি, এইটা হলো অ্যাডভাইসের সেন্টেন্সের যদি অবজেক্ট থাকে তার রুল, কি অবজেক্ট শুড বি ভিথ্রি। আর তিন নম্বর হচ্ছে সাজেশান, সাজেশানের রুল কি, সাজেশানের ক্ষেত্রে একই রুল হবে যে রুলটা এখানে লিখেছি, অবজেক্ট শুড বি ভিথ্রি। ওকে, তো চলো তিনটে রুল আরেকবার পড়ে নিই আমরা। অর্ডারের ক্ষেত্রে রুলটা হচ্ছে লেট অবজেক্ট বি ভিথ্রি, অ্যাডভাইসের ক্ষেত্রে অবজেক্ট শুড বি ভিথ্রি, সাজেশানের ক্ষেত্রেও সেম রুল, অবজেক্ট শুড বি ভিথ্রি। তো সহজেই, এমন কিছু ব্যাপার নেই এখানে। তো আমরা দেখি একটা সেন্টেন্স দেখি, ধরো তোমাকে দিয়েছে যে শাট দ্য ডোর, শাট দ্য ডোর। তো ফ্রেন্ডস, ইম্প্যারেটিভ সেন্টেন্সের পাংচুয়েশান মার্ক তো অ্যাসার্টিভের মতনই স্টপই হয় এখানে, অন্য কোনো পাংচুয়েশান মার্ক হয় না। কিন্তু চিনবো কী করে? ইম্প্যারেটিভ সেন্টেন্স সবসময় ভার্ব দিয়ে শুরু হয়, ভার্ব দিয়ে শুরু হতে পারে অথবা প্লিজ দিয়ে শুরু হতে পারে। তো যাই হোক, এখানে দেখো ভার্ব দিয়ে শুরু হয়েছে, শাট, শাট দ্য ডোর। তাহলে প্রথমে তোমাকে কী দেখতে হবে, যেটা কোন টাইপের মধ্যে পড়ছে এই পাঁচটার, এটা কি অর্ডার, এটা কি অ্যাডভাইস, এটা কি সাজেশান, পারমিশন নাকি রিকোয়েস্ট। দরজাটা বন্ধ করো, এটা একটা অর্ডার। তাহলে পড়ে গেল আমাদের প্রথম টাইপের মধ্যে, ওকে, অর্ডার। এবারে আমরা দেখব, প্রথমের যে তিনটে টাইপ ছিল, অর্ডার, অ্যাডভাইস, সাজেশান, এর আবার দুটো ভাগ আছে। তাহলে আমরা দেখব এই যে অর্ডারটা, এই সেন্টেন্সের অবজেক্ট আছে না অবজেক্ট নেই, কারণ দুটো রুল হবে। আমরা এই যে রুলগুলো লিখেছি এগুলো উইথ অবজেক্টের রুল, যদি অবজেক্ট থাকে, অবজেক্ট না থাকলে তার আবার আলাদা রুল হবে। তাহলে যেহেতু আমরা দেখছি এখানে একটা নাউন আছে, আর নাউন বা প্রোনাউনটাই অবজেক্ট হয়, তাহলে এটা অবজেক্ট, তাহলে এটা অবজেক্ট আছে। যখন অবজেক্ট আছে তখন এই প্রথম রুলটা কাজে লাগাবো, কারণ এটা অর্ডার। তাহলে প্রথম রুল কী আছে আমাদের, লেট অবজেক্ট বি ভিতরি, বসিয়ে দাও, লেট প্লাস অবজেক্ট, অবজেক্ট কী এখানে, দ্য ডোর, তারপরে বি, তারপরে শার্টের ভিতরি শার্টই হবে। এই হয়ে গেল অ্যান্সার আমাদের, লেট দ্য ডোর বি শার্ট, ব্যাস। তো এটা তোমাদের মুখস্থ করতে হবে যে শার্টের ফার্স্ট ফর্ম শার্টই হয় আর ভিতরিটাও শার্টই হয়, শার্টেড করে দিও না যেন, ঠিক আছে। এবার দেখো সেকেন্ড নিচ্ছে আমরা অ্যাডভাইস, ধরো বললো ওবে ইওর পেরেন্টস, তাহলে বাবা মায়ের কথা মেনে চলো, ওবে ইওর পেরেন্টস। তো এখানে দেখো প্রথমে তুমি দেখবে কোন টাইপের মধ্যে পড়ছে এই পাঁচটার মধ্যে, পিতামাতার কথা, পিতামাতার কথা মেনে চলো, এটা অ্যাডভাইস, তার মানে এই টাইপটা সেকেন্ড। এরপরে যেহেতু সেকেন্ড টাইপ, তার মানে এর উইথ অবজেক্ট আর উইথ আউট অবজেক্ট হবে,
তাহলে আমরা দেখব এর অবজেক্ট আছে না নেই। তাহলে দেখো ওবে ইয়োর পেরেন্টস, এই যে ইয়োর পেরেন্টস এটা নাউন, তার মানে এটা অবজেক্ট। তাহলে এর অবজেক্ট আছে, তার মানে অবজেক্ট যদি থাকে, তার মানে সেকেন্ড রুলটা পড়ছে আমাদের এখানে, অবজেক্ট শুড বি ভিত্রি। তাহলে লিখে দাও এখানে অবজেক্ট কি আছে, ইয়োর পেরেন্টস, তারপরে শুড, তারপরে বি, তারপরে ভিত্রি। তাহলে এর অ্যান্সার হয়ে গেল ইয়োর পেরেন্টস শুড বি ওবেড। ফ্রেন্ডস, এই সেন্টেন্সটা কিছু কিছু গ্রামার বইয়ে অ্যান্সার করা আছে ইউ শুড ওবে ইয়োর পেরেন্টস, এটা সঠিক নয়। প্যাসিভ ভয়েস যখন আমরা করি সেখানে ভার্বের থার্ড ফর্ম থাকতে হয়। তাহলে এইখানে দেখো আমি থার্ড ফর্ম লিখেছি ওবেড, এটা ভিত্রি, তাহলে এটা অবশ্যই প্যাসিভ, কারণ প্যাসিভের গঠন তোমরা কী জানো, বি প্লাস ভিত্রি, এইটাই হচ্ছে প্যাসিভের গঠন। কিন্তু তুমি যদি লেখো ইউ শুড ওবে ইয়োর পেরেন্টস, এখানে কোনো ভিত্রি নেই, তার মানে এটা প্যাসিভই নয়। তাহলে এইটা হলো এর সঠিক অ্যান্সার এই সেন্টেন্সের, ইয়োর পেরেন্টস শুড বি ওবেড। তিন নম্বর সেন্টেন্স দিকে, আচ্ছা এখান থেকে আর একটা কথা বলে রাখি, এই সাজেশান আর পারমিশান তুমি বুঝবে কী করে যে কোন সেন্টটা সাজেশান বা পারমিশান বোঝাচ্ছে? তাহলে মনে রাখবে এই সেন্টেন্সগুলো লেট দিয়ে শুরু হয়। লেট দিয়ে যদি কোনো ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হয় সেটা হয় সাজেশান বোঝাবে অথবা পারমিশান বোঝাবে। ওকে, তো চলো আমরা দেখি, ধরো এরকম সেন্টেন্স দিয়েছে, লেট আস হেল্প দ্য পুয়োর, চলো গরিবদের সাহায্য করি। এটা নিশ্চয় পারমিশান নয়, তাহলে পারমিশান যদি না হয় এটা কি, এটা সাজেশান, সাজেশান দিচ্ছে চলো গরিবদের সাহায্য করি। এবার তোমাকে দেখতে হবে যেহেতু এটা সাজেশান মানে আমাদের তিন নম্বরে পড়ছে, তাহলে প্রথমের তিনটে আমরা বলেছি উইথ অবজেক্ট আর উইথআউট অবজেক্ট হয়, তাহলে তুমি দেখবে এটা উইথআউট অবজেক্ট নাকি উইথ অবজেক্ট। তাহলে দেখো দ্য পুয়োর এটা অবজেক্ট, যেহেতু অবজেক্ট আছে তাহলে আমাদের এই নিয়মটা হবে তিন নম্বরেরটা, অবজেক্ট শুড বি ভিত্রি, তাহলে এর অ্যান্সার হবে দ্য পুয়োর শুড বি হেল্পড, এইটা হলো এর অ্যান্সার। ওকে, দ্য পুয়োর শুড বি হেল্পড। তো ফ্রেন্ডস, আশা করছি এই তিনটে নিয়ম আমি বোঝাতে পারলাম তোমাদের। এবারে আমরা দেখব এই তিনটের সেকেন্ড যেটা রয়েছে আমাদের উইথআউট অবজেক্ট যদি হয় তখন কি রুল বসে আমাদের, চলো দেখা যাক। তার মানে আবার তিনটে রুল হবে, বুঝে গেছো নিশ্চয়ই? তাহলে প্রথম তিনটে যে ক্যাটাগরি আমি লিখেছি, অর্ডার, অ্যাডভাইস, সাজেশান, এর দুটো করে রুল হবে, মানে টোটাল ছটা রুল হবে, আর শেষের দুটোর একটা করে রুল হবে, মানে আটটা রুল তুমি যদি মুখস্থ করতে পারো তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স করতে পারবে সব। তো এগুলো তো করতেই হবে, একটু কষ্ট করে, কিছু করার নেই। তাহলে চলো দেখি আমরা উইথআউট অবজেক্টের প্রথম রুল অর্ডারের। তাহলে অর্ডার যদি উইথআউট অবজেক্ট হয় তাহলে হয়ে যাবে ইউ আর অর্ডার্ড টু ডট ডট ডট, যা থাকবে তাই। দু নম্বর, অ্যাডভাইসে যদি উইথআউট অবজেক্ট হয় তোমরা নিজেরাই অ্যান্সার বলতে পারবে, ইউ আরটা তো বসছেই, অর্ডারের জায়গায় আমি লিখে দেবো অ্যাডভাইসড। এবার যেহেতু অ্যাডভাইসটা ভার্ব সেহেতু বানানে এস হবে, এখানে যেহেতু অ্যাডভাইসটা নাউন সেই জন্য সি লিখেছি আমি, ইউ আর অ্যাডভাইস টু ডট ডট। পড়ে রইল সাজেশান, সাজেশানে আমরা লিখব ইট ইজ সাজেস্টেড দ্যাট সাবজেক্ট, তারপরে শুড ডট ডট ডট, এইটা হচ্ছে রুল। কি সাজেশানটা একটু বড় রুলটা মুখস্থ করে নেবে, ইট ইজ সাজেস্টেড দ্যাট সাবজেক্ট শুড, ইট ইজ সাজেস্টেড দ্যাট সাবজেক্ট শুড। বাকি দুটো তো খুব সহজ, ইউ আর অর্ডার টু, ইউ আর অ্যাডভাইস টু। চলো সেন্টেন্স দেখা যাক আমাদের, ধরো দিয়েছে যে গো আউট অ্যাট ওয়ান্স, এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও, গো আউট অ্যাট ওয়ান্স। প্রথমে তোমার কাজ, তুমি তো চিনে ফেলেছো এটা ভার্ব দিয়ে শুরু হয়েছে, স্টপ আছে মানে ইম্পারেটিভ। তাহলে তোমাকে দেখতে হবে এই পাঁচটা ক্যাটাগরির মধ্যে কোন ক্যাটাগরির ইম্পারেটিভ, তাহলে এটা পড়েই তুমি বুঝতে পারবে এটা আদেশ, তার মানে এটা অর্ডার হয়ে গেল। তার মানে অর্ডার, অ্যাডভাইস, সাজেশানের আবার দুটো ভাগ আছে, উইথ অবজেক্ট, উইথআউট অবজেক্ট। তাহলে তুমি দেখবে এবার এর মধ্যে কোনটা পড়ছে, উইথ অবজেক্ট নাকি উইথআউট অবজেক্ট। তাহলে তুমি দেখো এই ভার্বের পরে কোনো নাউন আছে কি, অ্যাট ওয়ান্স, না, অ্যাট ওয়ান্সটা তো ভাই নাউন বা প্রোনাউন নয়। তাহলে নাউন প্রোনাউন যখন নয় তার মানে এটা অবজেক্টও নয়, তার মানে এটা উইথআউট অবজেক্ট সেন্টেন্স। তাহলে এর ভয়েস চেঞ্জ আমরা কীভাবে করব, দেখো এক নম্বরের নিয়মে কী লিখেছি আমি, ইউ আর অর্ডার টু, ব্যাস বসিয়ে দাও এটাকে, ইউ আর অর্ডার টু, তারপরে যা আছে সব লিখে দেবে, কাউকে বাদ দেবে না, গো আউট অ্যাট ওয়ান্স, ব্যাস এইটা হয়ে গেল এর প্যাসিভ ভয়েস।
একদম ক্লিয়ার আশা করছি। সেকেন্ড ধরো দিয়েছে যে ডু নট স্মোক হিয়ার, ডু নট স্মোক হিয়ার, এখানে ধূমপান করবেন না, এটা একটা অ্যাডভাইস দিচ্ছে, একটা উপদেশ দিচ্ছে। তাহলে যেহেতু এটা উপদেশ হচ্ছে, তাহলে আমাদের ক্যাটাগরি পড়ছে অ্যাডভাইস, আর তার মধ্যে দেখো এই স্মোকের পরে কোনো নাউন প্রোনাউন নেই, তার মানে উইথআউট অবজেক্ট, তার মানে সেকেন্ড রুল আমাদের ইউ আর অ্যাডভাইস টু। চলো লেখা যাক, ইউ আর অ্যাডভাইস টু। এবার দেখো এই সেন্টেন্সটা নেগেটিভ সেন্টেন্স অর্থাৎ নট দিয়ে আছে, তাহলে আমরা কি করব, এখানে টু এর জায়গায় নট টু লিখে দেবো, ব্যাস এইটুকু কাজ আমাদের। এতক্ষণ আমরা টু লিখছিলাম, এবারে নট টু লিখবো, কারণ নেগেটিভ সেন্টেন্স, তারপরে যা আছে লিখে দাও স্মোক হিয়ার, ব্যাস এই হয়ে গেল অ্যান্সার, ইউ আর অ্যাডভাইস নট টু স্মোক হিয়ার। চলো এবার একটা দেখি আমরা সাজেশান দিয়ে, সাজেশানের উইথআউট অবজেক্ট দেখা যাক। ধরো বলেছে লেট আস, আর আমি তোমাদের বলেই দিয়েছি সাজেশান আর পারমিশন সবসময় লেট দিয়ে শুরু হয়, লেট আস স্লিপ হিয়ার, চলো এখানেই ঘুমিয়ে পড়া যাক, এটা একটা সাজেশান, লেট আস স্লিপ হিয়ার, এটা একটা সাজেশান। যেহেতু এটা সাজেশান, তাহলে আমরা দেখবো যে এটা উইথ অবজেক্ট না উইথআউট অবজেক্ট। দেখো স্লিপ ভার্বের ডান দিকে কোনো নাউন প্রোনাউন নেই, একটা অ্যাডভার্ব বসে আছে, তার মানে এটা অবজেক্ট নয়, অ্যাডভার্ব কখনো অবজেক্ট হয় না, তাহলে এটা উইথআউট অবজেক্ট। তাহলে নিয়ম কী লেখা আছে আমাদের, তিন নম্বর, ইট ইজ সাজেস্টেড দ্যাট সাবজেক্ট শুড, চলো পরপর বসাই আমরা, ইট ইজ সাজেস্টেড দ্যাট, এরপরে আছে সাবজেক্ট, তাহলে এই সেন্টেন্সে সাবজেক্ট কোনটা, আস, এইটা সাবজেক্ট, তাহলে আসটা সাবজেক্ট হলে হয়ে যাবে উই, তাহলে উই বসিয়ে দিলাম আমরা, তারপরে আছে শুড লিখে দিলাম শুড, তারপরে যা আছে বসিয়ে দাও স্লিপ হিয়ার, ব্যাস এই হয়ে গেল অ্যান্সার আমাদের, ইট ইজ সাজেস্টেড দ্যাট উই শুড স্লিপ হিয়ার। চলো পরে রইল আমাদের তাহলে পারমিশান আর রিকোয়েস্টের দুটো রুল, তো দেখে নিই আমরা পারমিশানের জন্য কী রুল আছে আর রিকোয়েস্টের জন্য কী রুল আছে। তাহলে চলো দেখি আগে পারমিশানের রুল কী। এবার এখানে উইথ অবজেক্ট উইথআউট অবজেক্ট আমি লিখিনি, তার মানে এখানে একটা করেই নিয়ম হবে আমাদের, তো আমরা এখানে লিখি এটাকে চার নম্বর, চার নম্বরের রুল মুখস্থ করে দেখি আমরা, পারমিশানের নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস মে প্লাস বি প্লাস অ্যালাউড প্লাস টু প্লাস ডট ডট ডট, ওকে, সাবজেক্ট মে বি অ্যালাউড টু, তারপরে যা থাকবে এইটাই হচ্ছে নিয়ম। তো চলো আমরা দেখি একটা সেন্টেন্স, লেট মি প্লে ইন ফ্রন্ট অফ ইয়োর হাউস, তাহলে তুমি কোনো একজন বাড়ির মালিক হাউস ওনারকে রিকোয়েস্ট করছো যে আমাকে আপনার বাড়ির সামনে খেলতে দিন, লেট মি প্লে ইন ফ্রন্ট অফ ইয়োর হাউস। তো প্রথমে দেখবো কোন টাইপের মধ্যে পড়ছে এই পাঁচটার মধ্যে, তাহলে দেখি বুঝতে পারছো এটা একটা পারমিশান, আবার লেট দিয়ে শুরু হয়েছে তাহলে এটা পারমিশানই হবে। এইবার আমরা দেখবো যে এর অবজেক্ট আছে না নেই, তাহলে মেন ভার্বের ডান দিকে দেখো, মেন ভার্বের ডান দিকে কোনো নাউন নেই, যেহেতু নাউন নেই তার মানে এটা উইথআউট অবজেক্ট। এবারে পারমিশানের ক্ষেত্রে উইথ অবজেক্ট আর উইথআউট অবজেক্ট দেখার আমাদের প্রয়োজন নেই, যাই থাকুক যদি লেট দিয়ে পারমিশান বোঝায় তাহলে নিয়ম হচ্ছে আমাদের এইটা, তাহলে পরপর লিখে যাবো সাবজেক্ট মে বি অ্যালাউড টু, তাহলে সাবজেক্ট কোনটা, মি, তাহলে মিটা সাবজেক্টের ঘরে এসে আই হয়ে যাবে, আই, তারপরে আছে মে বি লিখে দাও মে বি, তারপরে আছে অ্যালাউড লিখে দাও অ্যালাউড, তারপরে আছে টু, তারপরে যা আছে সব লিখে দাও প্লে থেকে, প্লে ইন ফ্রন্ট অফ ইয়োর হাউস, ব্যাস এই হয়ে গেল অ্যান্সার, আই মে বি অ্যালাউড টু প্লে ইন ফ্রন্ট অফ ইয়োর হাউস। তো এই সূত্রটা মুখস্থ করে নিতে হবে তোমাদের, যে সাবজেক্ট মে বি অ্যালাউড টু। লাস্ট আমাদের ইম্পারেটিভে পড়ে রইল রিকোয়েস্ট, এরও একটাই রুল আছে, আর রিকোয়েস্ট চেনা ইম্পারেটিভে সব থেকে সহজ, কারণ এটা প্লিজ দিয়ে শুরু হয় সবসময়, তাহলে প্লিজ দিয়ে শুরু হবে যে ইম্পারেটিভ সেন্টেন্স সেটা রিকোয়েস্ট, তাহলে এটা পাঁচ নম্বর ক্যাটেগরি আমাদের, আর পাঁচ নম্বরের একটাই রুল কি, সেটা ইউ আর রিকোয়েস্টেড টু ডট ডট ডট, এইটাই নিয়ম, ইউ আর রিকোয়েস্টেড টু। তাহলে ধরো দিয়েছে প্লিজ
হেল্প মি, তাহলে এর অ্যান্সার করে দেবো আমরা, ইউ আর রিকোয়েস্টেড টু হেল্প মি, ব্যাস হয়ে গেল, কিছুই না, এটা মুখস্থ নেবে, ইউ আর রিকোয়েস্টেড টু। তো ফ্রেন্ড, এই আটখানা নিয়ম আমাদের ইম্পারেটিভের জন্য মুখস্থ করা ছাড়া উপায় নেই, এর কোনো শর্টকাট টেকনিক নেই, যেগুলো আগের আমরা অ্যাসার্টিভ আর ইন্টারোগেটিভে তোমাদের শিখিয়েছি, এরকম কোনো শর্টকাট নেই এর, এটা তোমাদের এই আটটা নিয়ম মুখস্থ করতেই হবে। তো এমন কিছু রকেট সায়েন্স নয়, এগুলো ইজিলি হয়ে যাবে দুবার যদি দেখো তোমরা ভালো করে। তো ফ্রেন্ডস, আজকে এতটাই থাকছে, আমাদের ইন্টারমিডিয়েট ভয়েস চেঞ্জই চলছে, আজকে হলো পার্ট টু ইন্টারমিডিয়েট, পার্ট থ্রি আসবে এর পরের দিন, সেখানে আমরা কমপ্লেক্স আর কম্পাউন্ড সেন্টেন্সের ভয়েস চেঞ্জ শিখব, তারপরে পার্ট ফোর যেটা লাস্ট ভিডিও আসবে ভয়েসের, সেটা অ্যাডভান্সড লেভেলের আসবে। তো যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই শেয়ার করবে, লাইক করে দিও, আর যদি নতুন এসে থাকো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা। তো ফ্রেন্ডস, আজকে এতটাই থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আমি ভয়েস চেঞ্জও নিয়ে আসতে পারি পরের ভিডিওতে, অথবা ইউলিসেস তোমরা যেটা বলবে আমি সেটাই নিয়ে আসবো এরপরে, বা আর্মস অ্যান্ড দ্য ম্যান যদি বলো তাহলে আর্মস অ্যান্ড দ্য ম্যানটাও নিয়ে আসবো। তো এবার থেকে সপ্তাহে একটা করে ভিডিও আমি দেব অবশ্যই, সেটা শনিবার দেব, আর যদি সময় হয় তাহলে দুটোও চলে আসতে পারে, ঠিক আছে। আর এখন একটু কনস্ট্রাকশানের কাজ হচ্ছে বাড়িতে, এখানে সব জিনিসপত্র এইসব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারিদিকে, আরও মালপত্র আসতে চলেছে, তাহলে মেবি একটু লেট হলেও হতে পারে ভিডিও আসতে, চলো দেখা যাক, আমি চেষ্টা করবো প্রত্যেক সপ্তাহে আনতে একটা করে ভিডিও। তো ফ্রেন্ডস, চলো, থ্যাংকস ফর ওয়াচিং, দেখা হচ্ছে পরের ভিডিও।